ধর্ষণের অভিযোগ থেকে অত্যাচার, অনিচ্ছাকৃত গর্ভপাতের অভিযোগ উঠেছে মিঠুন চক্রবর্তীর পরিবারের বিরুদ্ধে। বরাবরই শিরোনামে থাকেন মিঠুন চক্রবর্তী, যাকে ভালোবাসার লোকের অভাব নেই। মিঠুনের বিখ্যাত সিনেমা ডিস্কো ডান্সারের জিমি জিমি অনেকেরই হৃদয় গেঁথে রয়েছে। ব্যক্তিগত জীবনে অনেক অভিনেত্রীদেরই সঙ্গে নাম জড়িয়েছিলেন মিঠুনের। যুগিতা বালি, শ্রীদেবী ছাড়াও অন্য মহিলাকে লুকিয়েও বিয়ে সেরেছিলেন ডিস্কো ডান্সার। আজও পেস্তির পাতা সরগরম এই খবরে, কে সেই লাস্যময়ী চিনে নিন এক নজরে। ডিস্কো ডান্সারের জিমি ব্যক্তিগত জীবনে অনেক অভিনেত্রীদের সঙ্গেই সম্পর্কে জড়িয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম হলেন শ্রীদেবী। শ্রীর সঙ্গে তার সম্পর্ক সবথেকে বেশি চর্চিত ছিল। এক সময়ে তাদের প্রেমের খবরে উত্তাল হয়েছিল সোশ্যাল মিডিয়া। শ্রীদেবীর সঙ্গে সম্পর্ক পরিণতি পায়নি। যুগিতা বালির আগেই মিঠুন হেলেনা লিউকের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন ডিস্কো ডান্সার। কে সেই লাস্যময়ী? 70-এর দশকে ফ্যাশন দুনিয়ায় বিশ্বজুড়ে এক নামি নাম ছিল হেলেনা লিউক। 1980 সালে জুদাই ছবিতে অভিনয় করেছিলেন হেলেনা। হেলেনাকে বিয়ে করার আগে মিঠুনের সারিকার সঙ্গে সম্পর্ক ছিল। সারিকার সঙ্গে বিচ্ছেদের পরেই মিঠুন ভেঙে পড়েছিলেন। বর্তমানে নিউ ইয়র্কে থাকেন হেলেনা এবং এয়ারলাইন্সে অ্যাটেন্ডেন্টের কাজ করেন। তারপরই হেলেনা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মিঠুন সকাল থেকে রাত পর্যন্ত তাকে বিয়ের জন্য রাজি করিয়েছিলেন। তবে তাদের বিবাহিত জীবন মাত্র 4 মাস চলেছিল। একের পর এক সম্পর্কে জড়ানো থেকে বারবার সম্পর্কে নাম জড়িয়েছে মিঠুনের। হেলেনার সঙ্গে বিয়ে ভেঙে যাওয়ার প্রধান কারণই হল যুগিতা বালি। হেলেনা নিজে একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মিঠুন তার বাড়িতে ছোট ভাই বোন এবং কুকুরদের নিয়ে বাস করত। বিয়ের পর সেখানেই হেলেনা থাকতেন। হেলেনার মতে, মিঠুনের ছোট ভাই বোনেরা তার সমস্ত অর্থ ব্যয় করত, যা মোটেই পছন্দ ছিল না। তাদের আলাদা করার চেষ্টাও করেছিলেন হেলেনা এবং তাতে রাজি ছিলেন না মিঠুন, যার ফলে মিঠুনের থেকে আলাদা হয়ে যান হেলেনা। বিয়ে ভেঙে যাওয়ার পর মিঠুনকে হেলেনা দেখিয়েছিলেন তিনিও একজন ভালো অভিনেত্রী হতে পারেন। এরপরে বেশ কয়েকটি ছবিতে দেখা গেছিল হেলেনাকে। যুগিতা বালি ও মিঠুনের বর্তমানে 3 পুত্র সন্তান রয়েছে। এছাড়া একটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন মিঠুন। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।